हेलो फ्रेंड्स, हमार नाम हलो अरिजित। फ्रेंड्स, हमें एक न्यूज़ देखाबो। राहुल गांधी, कांग्रेसर राहुल गांधी विदेशे गेछे, भारतेर शत्रुदेर साथे बैठक करछे। जेई शत्रु भारतवर्षेर प्रधानमंत्रीके सरिये दिते चाय, तार जन्य जत खुशी टाका खर्चा करते चाय, সেই শত্রুর সাথে রাহুল গান্ধী বৈঠক করছে। আমি একটু স্মৃতি ইরানির বক্তব্য শোনাচ্ছি, তারপরে আমি আসছি একের পর এক ডিটেলসে। ঠিক আছে, তোমরা শোনো স্মৃতি ইরানির বক্তব্য বলেছেন, শোনো। মেরে হাত মে ও তসবীর হ্যা জিসমে এক এসি মহিলা বিদ্যমান হ্যা শ্রী গান্ধী কে সাথ, জিনকা নাম সুনীতা বিশ্বনাথ হ্যা। ये तस्वीर अमेरिका में राहुल गांधी की उनकी मुलाकात की है। जॉर्ज सोरोस द्वारा फंडेड, सपोर्टेड फाइनेंशियली, इस महिला से क्या गुफ्तगू कर रहे थे श्री गांधी, इसका खुलासा केवल श्री गांधी कर सकते हैं। लेकिन प्रश्न ये उठता है, भारतीय जनता पार्टी ने स्वयं इस विषय को पहले भी उठाया था कि किस प्रकार से जॉर्ज सोरोस हिंदुस्तान में लोकतांत्रिक तरीके से चुनी हुई सरकार को हटाना चाहते हैं। जब जॉर्ज सोरोस के इरादे हर हिंदुस्तानी को पता थे, तब भी ऐसी क्या मजबूरी थी कि श्री गांधी ने जॉर्ज सोरोस की एक सहयोगी समर्थक के साथ अमेरिका में जाकर मीटिंग की? पब्लिक डोमेन में, इंटरनेट पर यह जानकारी भी उपलब्ध है कि श्री गांधी की 4 जून की न्यूयॉर्क की बैठक में रजिस्ट्रेशन के लिए एक व्यक्ति का नाम और नंबर दिया गया। उस व्यक्ति के, श्री अंसारी, उनके संबंध पाए गए इस्लामिक सर्कल ऑफ नॉर्थ अमेरिका से। इस्लामिक सर्कल ऑफ नॉर्थ अमेरिका के बारे में 28 फरवरी 2019 में यूएस कांग्रेस में, हाउस ऑफ रिप्रेजेंटेटिव्स में एक रेजोल्यूशन के बारे में कहा गया कि इसका संपर्क और संबंध जमाते इस्लामी के साथ है। ऐसा क्यों है कि पब्लिक डोमेन में जिनका संबंध और संपर्क जमाते इस्लामी के साथ है, उनका सहारा लेने की कांग्रेस पार्टी को नौबत आ पड़ी? जॉर्ज सोरोस का और उनके द्वारा फंडेड संगठनों का राहुल गांधी से ताल्लुक नया नहीं, पुराना है। एक और प्रकाशन में यह स्पष्ट हुआ है, इंटरनेट पर भी ये फोटोग्राफ्स उपलब्ध हैं। सलील शेट्टी नाम के एक सज्जन ने, जो ग्लोबल उपाध्यक्ष हैं ओपन सोसाइटी के, जॉर्ज सोरोस के संस्थान है, उनके साथ राहुल गांधी ने भारत जोड़ो यात्रा की। तो जो जॉर्ज सोरोस डंके की चोट पे कह रहे हैं कि वो हिंदुस्तान की लोकतांत्रिक ढांचे का एक अभिन्न अंग, उसकी सरकार को गिराना चाहते हैं, ऐसे संगठन के साथ और उस संगठन से संबद्ध लोगों के साथ क्यों गांधी खानदान अपने रिश्तों को और भी मजबूत कर रहा है? आप सबके ध्यान में आया होगा, भारतीय जनता पार्टी के कार्यकर्ता भी जानते हैं कि इस विषय को उठाने के लिए कांग्रेस पार्टी ने
एक FIR दर्ज की। FIR का निश्चित रूप से पॉलिटिकल स्वरूप देश को समझ आता है। जून का महीना है, आपातकाल की याद निश्चित ताजा करते हुए गांधी खानदान ने पुनः देश को यह प्रमाण दिया है, चाहे राज्य में उनके पास सत्ता आ जाए, वो सच को दबाने के लिए किस हद तक जा सकते हैं। लेकिन सत्य यह है पब्लिकली अवेलेबल डॉक्यूमेंट्स में कि जिनका सहारा लेके उन्होंने मीटिंग की, उनका संबंध जमाते इस्लामी के साथ है। जिनके साथ उन्होंने मीटिंग की उनका संबंध जॉर्ज सोरोस से है। राजनीति नहीं, राष्ट्रनीति की दृष्टि से अगर सोचे तो सवाल वाजिब है। जो व्यक्ति कहता है कि आपके देश की सरकार को वो किसी भी कीमत पर कितने भी पैसे देकर उखाड़ फेंकेगा, जो विदेशी कहता है, उसके साथ ये रिश्ता क्या कहलाता है? तो तुमरा सुन ले, एबार आमी ए जॉर्ज सोरोस जार कथा बोला होच्छिलो সেই ব্যক্তিটার বিষয় আমি শোনাচ্ছি আর কি, এই রুদ্রবার্তার মুক্তিকে আমি শোনাচ্ছি। সেই ব্যক্তিটা কে, কি করে, ঠিক আছে? তো একটু শোনো। না করছেন এখানে একটা খুব উল্লেখযোগ্য নাম হচ্ছে জর্জ সোরোস। আসলে জর্জ সোরোস কে এবং কি করেছেন এটাও জানার আপনার দরকার আছে। জর্জ সোরোস হচ্ছেন হাঙ্গেরিয়া জন্ম নেওয়া একজন আমেরিকান ধনকুবের, মানে হাঙ্গেরিয়া থেকে তিনি চলে গেছিলেন আমেরিকা এবং সেখানে গিয়ে এত ইনভেস্ট করেছিলেন এবং ঠিক ঠিক জায়গায় ইনভেস্ট করে আজকে তিনি নাম করা একজন কোটিপতি। এবং তিনি একটা সংগঠন করেন, সেটা হচ্ছে ওপেন সোসাইটি ফাউন্ডেশন। তিনি ওপেন সোসাইটি ফাউন্ডেশন বলে একটা সংগঠন চালান এবং সেখানে NGO এটার মারফত তিনি অনেককে টাকাও দেন এবং সেই টাকা দিয়ে অনেক কিছু করেন, অনেক কাজ পাওয়া যায়। তার মধ্যে ভারতবর্ষ কিছু কিছু লোক তার হয়ে কাজ করে। সেই ওপেন সোসাইটি ফাউন্ডেশন করা জর্জ সোরোস 2023 মিউনিকে একটা যে সিকিউরিটি কনফারেন্স হচ্ছিল সেখানে তিনি কিন্তু বক্তব্য রাখার সময় নরেন্দ্র মোদী সরকারকে নিয়ে বলা শুরু করেন। আসলে কোথায় তার আটকাচ্ছে, কোথায় তার খটকাচ্ছে আমি জানি না, কিন্তু তার কোথাও আটকেছে বা কোথাও খটকেছে, যার জন্য তিনি কিন্তু পরিষ্কার বলেছেন এই কেন্দ্র সরকার মানে এই যে সরকার আছে এই সরকারকে ফেলতে হবে। যেটা আপনি স্মৃতি ইরানির কণ্ঠেও শুনলেন, সেখানে তিনি বলেছেন ভারতবর্ষের এই সরকারকে ফেলে দিতে হবে, তার জন্য যত টাকা খরচা করা তিনি করবেন। মানে এটা সে অনেকটা একটা সিনেমা ছিল কর্মা, সিনেমাতে ডক্টর ড্যাং বলে একজন ছিল, সে চাইছিল ভারতবর্ষটাকে কন্ট্রোল করার জন্য। ঠিক সেরকম যেন মনে হচ্ছে ভারতকে কন্ট্রোল করতে হবে, যার জন্যই সরকারকে ফেলতে হবে। তো তোমরা শুনলে, ভারতবর্ষকে কন্ট্রোল করতে চাইছে বাইরের থেকে, বিদেশ থেকে, ভারতবর্ষের শত্রু, আর সেই শত্রুর সাথে এই রাহুল গান্ধী বৈঠক করছে ভারতবাসীর ক্ষতি করার জন্য, ভারতবর্ষের ক্ষতি করার জন্য, ভারতবর্ষকে জঙ্গিদের দেশ বানানোর জন্য। তো রাহুল গান্ধীরা যদি এটা চিন্তা করে থাকে, ভারতবাসীরা এর পাল্টা দেবে, ঠিক আছে? তো বিজেপি হচ্ছে অ্যান্টিভাইরাস, এই কথাটা মাইন্ডে রেখে দিক রাহুল গান্ধীরা। বিজেপি ক্রিমিনালদের কাছে ক্রিমিনাল, সুতরাং রাহুল গান্ধীরা এরকম ক্রিমিনালদের সাথে বৈঠক করছে ভারতবাসীর ক্ষতি করার জন্য। বিজেপি ক্রিমিনালদের কাছে ক্রিমিনাল মানে বুঝে নাও, বিজেপিও পাল্টা দিতে পারে, ঠিক আছে? বিজেপি পাল্টা দেওয়ার জন্য প্রস্তুত। সুতরাং এই রাহুল গান্ধীরা যতই চেষ্টা করে যাক ভারতবর্ষকে পাকিস্তান বানানোর, জঙ্গিদের দেশ বানানোর, এদের কারো ক্ষমতা নেই, এরা শেষ হয়ে গেছে, এরা ভারতবাসীর থেকে একদম পুরো লাথি খেয়ে গেছে, এরা ভারতবাসীরা লাথি মেরে দিয়েছে এদেরকে, এই কংগ্রেসকে, শেষ হয়ে গেছে এরা। এরা ভারতবাসীর ক্ষতি করার জন্য ভারতবর্ষের শত্রুদের সাথে বৈঠক করছে। হ্যাঁ, ভারতবাসীর ক্ষতি করবে, ভারতবাসীর ক্ষতি করবে, হ্যাঁ ভারতবর্ষের ক্ষতি করবে, ভারতবাসীর ক্ষতি করবে।
সব ফাঁস হয়ে গেল, কি হবে এবার? তাই না? ভারতবর্ষকে পাকিস্তান বানানোর চেষ্টা সব ব্যর্থ। সুতরাং এই যে কংগ্রেসের গান্ধী ফ্যামিলি, এই কংগ্রেসের গান্ধী ফ্যামিলি হচ্ছে মেন শত্রু, দেশের শত্রু। এই সিপিএম তৃণমূল এরা সব জড়িত, ও হচ্ছে মেন ভারতবর্ষের শত্রু কংগ্রেস, ঠিক আছে? কংগ্রেসের এই ফেক গান্ধী ফ্যামিলি মেন ভারতবর্ষের শত্রু। তাই কংগ্রেসকে ধ্বংস করো, কংগ্রেস মুক্ত ভারতবর্ষ বানাও। আর কংগ্রেস তো ধ্বংস হবেই, কংগ্রেসের কোনো অস্তিত্ব থাকবে না ভারতবর্ষে। ভারতবাসীর ক্ষতি করবে, হ্যাঁ হিন্দুত্বের ক্ষতি করবে, হিন্দুত্বকে শেষ করবে। এত বড় একটা আতঙ্কবাদী পার্টি, জঙ্গিদের পার্টি, তো কংগ্রেস হচ্ছে একটা জঙ্গিদের পার্টি, দেশদ্রোহী পার্টি, ভারতের শত্রু কংগ্রেস। এরা হচ্ছে, মাথায় ভালো করে ঢুকিয়ে নাও, পাকিস্তানি পার্টি, ভারতের শত্রু পার্টি কথা। এই কংগ্রেস ভারতের শত্রু, ভারতবর্ষের শত্রু। এই তৃণমূল, সিপিএম, কংগ্রেস সব ভারতবর্ষের শত্রু, সব একসাথে মিলেমিশে রয়েছে ভারতের শত্রুদের সাথে, ভারতবাসীর ক্ষতি করার জন্য। একদম পুরো প্রমাণিত, ভারতের শত্রুদের সাথে বৈঠক, হ্যাঁ ভারতের শত্রুদের সাথে বৈঠক করে ভারতবাসীর ক্ষতি করবে, আর সেটা হতে দেবে ভারতবাসীরা। সব ফাঁস হয়ে গেছে, এবার আর জেলে ঢুকবে, এদের দিন শেষ, তোমরা লিখে রেখে দাও। তো ঠিক আছে ফ্রেন্ডস, আমার একটু বলার ছিল, তোমরা সবাই ভালো থেকো। জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।